আরো তাহলে এখানে যত কমায় দেবেন অত ঠিক এই 80 টাকা মেশিন এই হাত কাটা মেশিন কত করে? হ্যাঁ একটু ভাষায় দিলে ঠিক দুটোনে 1 টাকা আলু 20 টাকা কেজি পেঁপে আবার 30 টাকা কেজি পেঁয়াজ আছে গাজর আছে 30 টাকা কেজি দুজন মানুষ আছে সারাদিন তো খাওয়া লাগে একটু লাভ করে গেছি কয়টা দিচ্ছি কয়টা লাভ কতদিন লাস্টিং করে চাচা? লাস্টিং করে কতদিন এগুলা? নিম্ন 2 থেকে 3 বছর ওখানে ফোন নাম্বার আছে নাম্বারটা টুকে রাখেন যদি 2-3 বছর যায় তাহলে আপনি খুঁজবেন আমার খুঁজতে হবে না এই প্রত্যেকটা নাম্বার আপনারা নিজেরাই তৈরি করেন এগুলা নাকি? না কেনা? কোন জায়গার মালগুলো? গোবিন্দগঞ্জ এই গোবিন্দগঞ্জের? তাই প্রতি বছরে মাঝে মাঝখানের মেলায় বসে প্রতি বছর কিন্তু এবারটা হয়নি কিন্তু এবার মেলাটা হয়নি করোনার কারণে মেলাটা হয়নি এদিকে একটা আবার এদিকে দুই দিক তাহলে হবে